বাংলা সাহিত্যের কালজয়ী মহাপুরুষ অমিত্রাক্ষর ছন্দের প্রবর্তক মহাকবি মাইকেল মধুসূদন দত্তের ২০২তম জন্মজয়ন্তী আগামী ২৫ জানুয়ারি ২০২৬ তারিখ। প্রতি বছর এই মাহেন্দ্রক্ষণকে ঘিরে কবির জন্মভিটা যশোরের কেশবপুর উপজেলার সাগরদাড়িতে কপোতাক্ষ নদীর তীরে নামে লাখো মানুষের ঢল। সংস্কৃতি মন্ত্রণালয় ও জেলা প্রশাসনের আয়োজনে সপ্তাহব্যাপী মধুমেলা পরিণত হয় দক্ষিণবঙ্গের সবথেকে বড় সাংস্কৃতিক মিলন মেলায়। তবে এবছর উৎসবপ্রেমীদের জন্য মন খারাপের খবর হলো, ত্রয়োদশ জাতীয় নির্বাচনের কারণে সেই ঐতিহ্যবাহী মধুমেলা হচ্ছে না। উদযাপন সীমাবদ্ধ থাকছে মাত্র একদিনের সংক্ষিপ্ত কর্মসূচিতে। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের পরবর্তী আইন শৃঙ্খলা পরিস্থিতি রক্ষা এবং প্রশাসনিক ব্যস্ততার কারণে এবছর দীর্ঘমেয়াদী মেলার আয়োজন করা সম্ভব হচ্ছে না বলে জানিয়েছেন স্থানীয় প্রশাসন। আপনারা জানেন যে মেলা উপলক্ষে আমাদের জেলা প্রশাসকের কার্যালয়ে একটা প্রস্তুতিমূলক সভা অনুষ্ঠিত হয়েছিল। প্রস্তুতিমূলক সভায় জেলা প্রশাসক আমাদের যশোর মহোদয়ের সভাপতিত্বে ওইখানে বিভিন্ন স্টেক হোল্ডার ছিলেন। তো মিটিং এ যারা স্টেক হোল্ডার ছিলেন তাদের পক্ষ থেকে বলা হয়েছিল যে যেহেতু আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন সামনে এবং ফেব্রুয়ারি মাসের ১২ তারিখে নির্বাচন অনুষ্ঠিত হবে, সুতরাং এই সময়টা মেলা করাটা মানে তাদের পক্ষ থেকে একটু ইয়ে ছিল যে মেলা করাটা হয়তো ঠিক হবে না। তো তখন ডিসিশন নেওয়ার জন্য ডিসি স্যার বলেছিলেন যে ঠিক আছে, তাইলে আমরা ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সাথে কথা বলবো। কথা বলার পরিপ্রেক্ষিতে আমরা পরবর্তীতে সিদ্ধান্ত নিব যে আসলে কি করব। পরবর্তীতে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সাথে কথা বলা হয়েছে এবং তাদের যে সিদ্ধান্ত এবং এখানকার স্টেক হোল্ডার যারা আছেন প্রত্যেকের মতামতের বেসিসেই এবার এবং ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে, যেহেতু জানেন যে নির্বাচন প্লাস একই সাথে গণভোট রয়েছে, এই বিষয়টাকে মাথায় রেখেই এবার মধুমেলাটা ইয়ে করা হয়েছে যে মধুমেলার ওই রকম আনুষ্ঠানিকতা হবে না, তবে মহাকবি মাইকেল মধুসূদন দত্তের জন্মবার্ষিকীটা আমরা স্বল্প পরিসরে যেটা ওখানে সেই কাজটা আমরা করবো, সেই অনুষ্ঠানটা আমরা করবো। মধুমেলা কেবল একটি উৎসব নয়, এটি বাঙালির চেতনার অংশ। ভক্তদের আশা, আগামী বছরগুলোতে সব বাধা পেরিয়ে আবারও তারুণ্যের জয়গানে মুখরিত হবে কপোতাক্ষের তীর, আবারও ৭ দিন ধরে চলবে প্রাণের মধুমেলা, এমন প্রত্যাশা সবার।